আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমাই হিরক রাজার তখ্ত তাউস করে গুড়া। আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমাই হিরক রাজার তখ্ত তাউস করে গুড়া। জেলে দে অনল শিখা বীর জাফরের সিংহাসনে, ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে। তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ, লাথি মার ভাঙরে তালা।